Hey guys, we are Shongita and Shagota. Welcome back to our channel Health Tips. আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আমাদের মূল্যবান তথ্যগুলি জানার জন্য ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন এবং আমাদের ডেসক্রিপশন বক্সটি একবার চেক করে নেবেন। আমাদের সাবস্ক্রাইবার বন্ধু অভিষেক গোস্বামীর রিকোয়েস্টে আজকের এই ভিডিওটি। তো আজকে আপনাদের জন্য রয়েছে হেলথ টিপস থেকে সিজন চেঞ্জের সময় সর্দি কাশি থেকে মুক্তির উপায় ও কিছু টিপস। তো চলুন জেনে নেওয়া যাক সেগুলি কি কি। লেটস গো। ঋতু বদলের সময় ক্রমশই বাড়ছে সর্দি কাশি আর জ্বরের সমস্যা। মরশুম বদলের সময় অসুস্থ হওয়ার আগে থেকে সাবধান থাকুন। জ্বর সর্দির হাত থেকে রক্ষা পেতে ব্যবস্থা নিন শুরু থেকেই। সমস্যার বৃদ্ধি পেতে চিকিৎসকের পরামর্শ নেওয়া খুবই প্রয়োজন। পরিবর্তন হচ্ছে আবহাওয়ার। সব ভাইরাস, ফিভার বা ফ্লু এর মতো জ্বর শরীর খুব দুর্বল হয়ে পড়ে। তাই মরশুম বদলের এই সময়ে অসুস্থ হওয়ার আগে থেকেই সাবধান থাকুন। তাই শরীর সুস্থ থাকতে এবং জ্বর সর্দির হাত থেকে রক্ষা পেতে ব্যবস্থা নিন শুরু থেকেই। ছোট বড় সবাই এই সমস্যাটা কম বেশি ভোগেন। আবহাওয়া পরিবর্তনের সময় ব্যাকটেরিয়া, ভাইরাস সক্রিয় হয়ে ওঠে। এই সমস্যার হাত থেকে বাঁচতে চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজন। এই সমস্যায় কখনোই নিজের ইচ্ছা মতো ওষুধ খাবেন না, এতে সমস্যা আরও বৃদ্ধি পেতে পারে। তাই জেনে নিন এমন কিছু ঘরোয়া উপায় যা সর্দি কাশি, বুকে কফ জমার সমস্যার বিশেষ কার্যকরী। সর্দি কাশির সমস্যার কারণে যদি নাক বন্ধ থাকে সেক্ষেত্রে সামান্য উষ্ণ গরম জলে 1 চিমটে নুন ফেলে সেই জল নাক দিয়ে টানার অভ্যাস করুন। নাকের এক পাশ দিয়ে টেনে অন্য পাশ দিয়ে বের করার চেষ্টা করুন। এতে নাকে বা মাথায় জমে থাকা মিউকাস সহজেই বের হয়ে যাবে এবং সর্দি কাশির সমস্যাও দ্রুত কমে যাবে। চায়ের পরিবর্তে এই সময় পান করুন অন্য এক পানীয় যা সর্দি কাশির সমস্যা কমিয়ে দিতে কার্যকর। 1 গ্লাস জলে আদা কুচি, লবঙ্গ, এলাচ ও তেজপাতা একসঙ্গে থেতো করে নিয়ে জলটি ফুটিয়ে 1 কাপ করে সেই জলটি খান। তাতে আপনার গলা ব্যথাও কমবে এবং সর্দি কাশির সমস্যা থেকেও রেহাই পাবেন। উষ্ণ গরম জলে পাতিলেবুর রস মিশিয়ে প্রতিদিন এই মিশ্রণ পানের অভ্যাস করুন। এছাড়াও গ্রিন টি পানের অভ্যাস করতে পারেন, দ্রুত উপকার পাবেন। গাজরকে বলা হয় সুপারফুড। গাজরের ভিটামিন ও মিনারেলস শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই কারণেই চট করে সর্দি কাশির মতো রোগগুলো শরীরকে কাবু করতে পারে না। তবে ঠান্ডা লাগলে কাঁচা গাজর না খেয়ে সেদ্ধ করে খাওয়াই উচিত। গলা খুসখুসে ভাব দূর করতে পান করুন আদা চা। 2 কাপ জলে আদা কুচি দিয়ে ফুটিয়ে নিয়ে সামান্য মধু মিশিয়ে হালকা উষ্ণ অবস্থায় পান করুন। এর ফলে গলার খুসখুসে ভাব থেকে মুক্তি পাওয়া যায়। আদা ও মধুতে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান গলার গ্ল্যান্ড ফুলে যাওয়া কমায় এবং ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে রক্ষা করে। কলা একটি নন অ্যাসিডিক খাবার যা গলা খুসখুসে ভাব কমাতে বিশেষভাবে কার্যকরী। এছাড়াও কলা একটি লো গ্লাইসেমিক খাবার যা ঠান্ডা লাগা বা সর্দি ভাব কমাতে সাহায্য করে। তবে অনেকেরই ভ্রান্ত ধারণা আছে যে কলা খেলে ঠান্ডা লাগতে পারে বা সর্দি কাশির সমস্যা বৃদ্ধির সম্ভাবনাও রয়েছে। মধু উচ্চ ঔষধি গুণ সম্পন্ন একটি ভেষজ তরল, তাই প্রতিদিন 1 চামচ করে মধু খাওয়ার অভ্যাস করুন। নিয়মিত মধু খাওয়ার অভ্যাস আপনার শ্বাসনালীর নানা সমস্যা দূরে রাখবে এবং সেই সঙ্গে সর্দি কাশির সমস্যাও। এই সমস্যায় সারাদিনে প্রচুর জল পান করুন। প্রচুর পরিমাণে জল খেলে সর্দি জমে থাকলে তা পরিষ্কার করে বের করে দেয়। তাই সর্দি কাশির সমস্যায় সারাদিনে প্রচুর পরিমাণে জল পান করতে থাকুন। সর্দি কাশির সমস্যা থেকে দ্রুত আরাম পাওয়ার জন্য গরম জলের ভাপ বা সেঁক নিন। এটি একটি অত্যন্ত কার্যকরী পদ্ধতি। তাই গরম জলেতে নুন মিশিয়ে নিয়ে দিনে 2 বার করে ভাপ নিন। এবার আপনাদের জন্য রয়েছে কিছু টিপস। দেশের বেশিরভাগ স্থানেই জলবায়ু উষ্ণ ও আর্দ্র। এর ফলে সর্দি কাশি জ্বর হওয়ার সম্ভাবনাও বেশি। অসংখ্য মানুষ সারা বছর প্রায়ই সর্দি কাশিতে ভুগে থাকেন। চিকিৎসকের দেওয়া ওষুধ খেয়ে সাময়িক স্বস্তি মিললেও কয়েকদিন যেতে না যেতে সেই একই অবস্থা। সর্দি কাশি হাঁচির জন্য শরীর খারাপ, ফলস্বরূপ স্কুল কলেজ বা অফিস কামাই।
দৈনন্দিন জীবনে ছোট বদল খাদ্য তালিকায় আর কিছু সহজ নিয়ম, ব্যাস শরীর থাকবে সুস্থ। 1. সর্দি কাশি দূরে রাখতে মধুর জুড়ি মেলা ভার। মধুতে আছে একাধিক অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরের জন্য খুবই উপকারী। বিশেষ করে কাশির সমস্যা থাকলে অবশ্যই মধু খান। রোজ সকালে খালি পেটে মধু খেতে পারেন। তাছাড়া খাবারে চিনির বদলেও ব্যবহার করা যেতে পারে মধু। সর্দি কাশির ধাত থাকলে রোজ পাতে অবশ্যই রাখুন ভিটামিন সি সমৃদ্ধ খাবার। কমলা লেবু, পাতিলেবু, মোসাম্বি লেবু, বাতাবি লেবু, পেয়ারা, এমনকি কাঁচা লঙ্কাতেও প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। রোদ থেকে এসিতে ঢোকার সময় সাবধান। তাপমাত্রার তারতম্যের কারণে সহজেই হতে পারে সর্দি। এসিতে ঢোকার আগে পাখার তলায় বা ছাওয়ায় কিছুক্ষণ জিরিয়ে নিন। সর্দি কাশির ধাত থাকলে এয়ার কুলার ব্যবহার না করাই ভালো। এয়ার কুলারে ঠান্ডা আর্দ্র হাওয়ায় সাময়িক স্বস্তি মিললেও হিতে বিপরীত হতে পারে। বুকে সর্দি জমার লক্ষণও দেখা যেতে পারে এয়ার কুলার ব্যবহারে। রোদে বের হলে সঙ্গে অবশ্যই ছাতা বা টুপি ব্যবহার করুন। কনকনে ঠান্ডা জল বা পানীয় এড়িয়ে চলুন। রোদ থেকে এসে একটু পাখার নিচে বসে জিরিয়ে নিন, তারপর স্বাভাবিক তাপমাত্রার জল পান করুন। এতে আপনার শরীর থাকবে সুস্থ ও স্বাভাবিক। জীবাণুর সংক্রমণ থেকেও খুব সহজেই সর্দি কাশি হয়। ট্রেনে, বাসে যাতায়াতের পর বাড়ি ফিরে অবশ্যই হাত মুখ ভালো করে ধোবেন। খোলা জায়গায় রাখা খাবার একদমই খাবেন না। স্নান করে ভেজা চুল নিয়ে কড়া রোদে বের হলে হতে পারে মাইগ্রেনের সমস্যা। হেয়ার ড্রায়ার বা তোয়ালে দিয়ে চুল ভালো করে শুকিয়ে তবেই বের হন। আইসক্রিম খান, তবে খাওয়ার পর 1 গ্লাস সাধারণ তাপমাত্রার জল খেয়ে নিন। এর ফলে কাশির থেকে মুক্তি পাবেন। বৃষ্টিতে ভিজলে অবশ্যই বাড়ি ফিরে স্নান করে চুল শুকিয়ে নিন। এর ফলে জল জমবে না, আর জল জমে থাকলে মাথার ভিতর ঠান্ডা লেগে যেতে পারে। সো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগলো